এইবারই শেষ, এটাই শেষ, এইবার দিলি শেষ। কোনটি? দেখুন জমি কিন্তু একবারে 2 চাষি দেওয়া হচ্ছে, একবার যাচ্ছে পরে ঘুরে এসে আরেকবার দিচ্ছে, মানে মোট 3 চাষ দেওয়া হচ্ছে। দেখুন 1 বিঘি, এখানে আনুমানিক একটা ধারণা করা যাচ্ছে প্রায় বিঘি 1.5 মতো জায়গা আছে। এই 1.5 বিঘি ভুঁই 300 টাকা, মোটামুটি 2 চাষ দিতে 1 ঘন্টার উপরে সময় লাগে। Hey!